হ্যালো ক্রিয়েটিভ পিপল, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? স্বাগতম সবাইকে টি শার্ট ডিজাইনের নতুন আরেকটি টিউটোরিয়ালে। আজকে আমরা ক্যাম্পিং নিয়ে একটি টি শার্ট ডিজাইন করব, যেটার মেসেজ হচ্ছে আই জাস্ট ওয়ান্ট টু গো ক্যাম্পিং। তো চলুন দেরি না করে আমরা ডিজাইন শুরু করে দিই। প্রথমে আমরা ফন্টটাকে ব্রেক করব। ফন্টটাকে আমরা প্রথমে দিব আই জাস্ট ওয়ান্ট টু গো একটা ব্রেক হবে, সরি আই জাস্ট ওয়ান্ট একটা ব্রেক হবে, টু গো একটা ব্রেক অ্যান্ড ক্যাম্পিং একটা ব্রেক হবে। তো আমরা যাব এখন ফাইলে, স্ক্রিপ্ট অ্যান্ড ডিভাইড টেক্সট ফ্রেম। আমরা ডিজাইনের জন্য দুইটা ফন্ট ইউজ করতেছি, একটা হচ্ছে রেনমো রেগুলার, একটা আর সেকেন্ড হচ্ছে স্লিপ হেয়ার। আমরা আই জাস্ট ওয়ান্ট টু গো দিব রেনমো রেগুলার অ্যান্ড ক্যাম্পিংটাকে স্লিপ হেয়ার ফন্টটা ইউজ করব। আর আমরা ক্যাম্পিংয়ের সিটাকে ক্যাপিটাল লেটার ইউজ করি। ওকে, তা আমরা আপাতত টেক্সটটাকে সরিয়ে রাখি। এখন আমরা একটা গ্রাফিক্স ক্রিয়েট করার চেষ্টা করি, যেটা ভিন্টেজ স্টাইলে হবে। প্রথমে আমরা একটা ইলিপস নিয়ে নিই, এতটুকু সাইজ ঠিক আছে, যে কোনো একটা কালার দিই। আমরা ইলিপসটাকে মিডল অ্যালাইন করে দিই। ওকে, আপনারা যাবেন অবজেক্ট, পাথ এবং অফসেট পাথ 33, 32, 31, আপনাদের আর্টবোর্ড অনুযায়ী আপনারা অফসেট পাথ করে নেবেন। ওকে ফাইন, আমরা একটা নিলে আমরা 6টা অফসেট পাথ করবো। একটা কন্ট্রোল শিফট কিউ আমার শর্টকাট, আপনারা শর্টকাট ইউজ করবেন। হচ্ছে 3টা, 4, 5 এবং 6। 1, 2, 3, 4, 5, 6। তো আমাদের 6টা ইলিপস নেওয়া হয়েছে। এখন আমরা ইলিপসগুলোকে এখানে ব্রেক করব, যাতে আমাদের মনে হয় যে ইলিপসগুলো আলাদা। তো তার জন্য আমরা কি করব, আমরা প্রথমে ইলিপসটা সিলেক্ট করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। তারপর আমরা একটা কালার দিব, সেটাকে আমরা শিফট এক্স ক্লিক করে স্ট্রোক করে দেবো। স্ট্রোকটার সাইজ একটু বাড়িয়ে দিব, এতটুক, হ্যাঁ এতটুক, ফাইন, 4 পিক্সেল ফাইন। তো আমরা আগের মতোই সেম আমরা অফসেট পাথ করব, কন্ট্রোল শিফট কিউ অফসেট পাথ। ওকে, আমরা সবগুলো স্ট্রোক সিলেক্ট করব, ম্যাজিক ওয়ান টুলে যাব, শুধু স্ট্রোকে ক্লিক করব এবং স্ট্রোক সিলেক্ট হয়েছে। আমরা স্ট্রোকগুলোকে সাইজ বাড়িয়ে দিই। ওকে, আমরা সবগুলো স্ট্রোকতে যাব, অবজেক্টে এক্সপ্যান্ড। ওকে, সবগুলো স্ট্রোক ইউনিট করব এবং সবগুলো সিলেক্ট করব একসাথে। আমরা করে দেবো সবগুলোকে ডিভাইড। সবগুলোকে ডিভাইড করার পর আমরা ডাবল ক্লিক করে আইসোলেশন মোডে যাব। তারপর ম্যাজিক ওয়ান টুলে শুধু ব্ল্যাকটাকে সিলেক্ট করে আমরা ডিলিট প্রেস করব, ডিলিট হয়ে যাবে। এখন আমরা এটাকে অ্যালাইন করে দিই, মিডল অ্যালাইন করে দিলাম, এতটুক থাক। এখন আমরা কালার ইউজ করি। আমরা এই দুইটা যাচ্ছি একদম ডিপ অরেঞ্জ কালার হবে, এই দুইটা হবে এই কালার এবং এটা এই কালার, এটা হবে এই কালার। ওকে, তো একদম আমরা গোল চাইতেছি না, তো আমরা চাইছি যে মাঝখানে একটা ব্রেক থাকবে। তো মাঝখানে ব্রেকটা কিভাবে দিব, আমরা পেন টুল নিব, এখান থেকে একটা শেপ ড্র করে দিব, শিফট এক দিয়ে আমরা এটাকে স্ট্রোক করে দিয়ে মিডল লাইন করে দিয়ে আমরা স্ট্রোকটা বড় করে দিব। সবগুলা সিলেক্ট করব, তারপর আমরা শিফট এম ক্লিক করব, শেপ বিল্ডার টুল, অল্ট প্রেস করব এবং শিফট একসাথে প্রেস করে আমরা মুছে দিব। ওকে, আমরা এটাকে ডিলিট করে দিই। দেখেন আমাদের অর্ধেক একটা সানসেট স্টাইল তৈরি হয়েছে। এখন আমরা আমাদের ভেক্টর ইউজ করব। আমাদের ভেক্টরের জন্য আমরা এই ভেক্টরগুলো আগে কালেক্ট করে রাখছি, আপনারা গুগল করলে পেয়ে যাবেন এবং ফ্রিতে এই ভেক্টরগুলো আছে, আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই ভেক্টরটা আপনারা সার্চ করবেন গ্রাস সিলুয়েট লিখে পেয়ে যাবেন। তারপর ইলাস্ট্রেটর এনে আপনারা ইমেজ ট্রেস করে নেবেন। আমরা প্রথমে মাউন্টেনটা ইউজ করি, উপরে নিই এবং মাউন্টেনটা সাইজ, হ্যাঁ এতটুক আর একটু উপরে তুলে দিই। ওকে ফাইন, তো আমরা মাউন্টেনটাকে সিলেক্ট করব এবং ফুল ব্ল্যাক করে দিব। মাউন্টেনটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। আমরা এটাকে ট্রান্সপারেন্সি করবো। আমরা এই মাউন্টেনটা উপরের যে আমাদের সানসেট স্টাইলটা আছে ওইটা মুছে দেব। তো কীভাবে করব, মাউন্টেনটাকে আমরা কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, আমরা সানসেটটাকে সিলেক্ট করব এবং ট্রান্সপারেন্সিতে যাব। ট্রান্সপারেন্সি আপনারা উইন্ডোতে যাবেন, নিচে ট্রান্সপারেন্সি পেয়ে যাবেন, শিফট কন্ট্রোল F10
ওকে, আমরা মেক মাস্ক ক্লিপ উঠিয়ে দিব এবং কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে দিব। অবশ্যই ফুল ব্ল্যাক করবেন। তো আমরা চাইতেছি যে আমাদের এই যে উপরের যে জায়গাগুলো আছে এগুলো থাকবে না। তো এগুলোর জন্য আমরা কি করব, আমরা সিম্পলি পেন টুল নিব, পি ক্লিক করে আমরা এগুলা একটা শেপ ড্র করে দিব, লাইক এইভাবে শেপ ড্র করে দিই। ওকে, আমি এখন উপর দিয়ে নিয়ে এতটুকু পর্যন্ত দিয়ে দেবো, শেষ। দেখেন আমাদের প্রিন্টেসটা কিন্তু মাউন্টেন স্টাইলে আমাদের এটা মুছে গেছে। তো এখন আমরা কি করব, এখন আমরা কিছু গাছ ইউজ করব। তো গাছের কালার আমরা আপাতত এখন সবুজ দিয়ে রাখি। ওকে, গাছটা আমরা এভাবে ইউজ করি, একটা এখানে একটা ইউজ করি আর একটা এখানে ইউজ করি। একদম মানে ছোট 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 করে আপনারা গাছগুলো ইউজ করবেন, তো দেখতে সুন্দর লাগে, দেখতে সুন্দরের জন্য আমরা গাছটা ইউজ করি। ওকে, এটাকে এখানে ইউজ করি, এটাকে এখানে ইউজ করি এবং এটা আর একটু নিচে থাক, এটা এতটুকু ফাইন। ওকে, আমরা এখন গাছগুলোকে আমরা ঢেকে দিব, কারণ আমরা চাচ্ছি না যে আমাদের গাছগুলো এইভাবে ভিজিবল হয়ে থাকুক। তো আমরা প্রথমে কি করব, সবগুলো সিলেক্ট করব এবং প্রিন্টের সানসেটটা আমরা শিফট ক্লিক করে ডিসিলেক্ট করে গাছগুলো শুধু কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিব। তারপর আমরা যাব সানসেটের ভিতরে এবং ট্রান্সপারেন্সির ভিতরে গিয়ে আমরা যে মাউন্টেনটা আছে সেটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করব এবং ট্রান্সপারেন্সি থেকে বের হয়ে আমরা যাব ট্রির গ্রুপের মধ্যে, তারপরে মেক মাস্ক ক্লিপ এবং ট্রান্সপারেন্সির ভিতরটাকে কন্ট্রোল এফ দেওয়ার পর এখন দেখেন আমাদের নিচটা ঠিকই রয়ে গেছে। আমরা চাচ্ছি না যে আমাদের নিচটা থাকুক, এই যে এই জায়গাটা। তো এই জায়গাটা আবার সেম প্রসেস। তো আমি একটু সহজভাবে করি, আমরা একটা রেক্ট্যাঙ্গেল শেপ ক্লিক করি, ক্রিয়েট করি, তারপর সবগুলা সিলেক্ট করবি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করার পর একটু ছোট রেক্ট্যাঙ্গেল নেই, এতটুকু ঠিক আছে। সবগুলো সিলেক্ট করে শিফট এম এবং আমরা শেপ বিল্ডার অল্ট ক্লিক করে উপরে ক্লিক করব, সব মুছে গেছে। এই যে দেখেন আমাদের নিচটা কিন্তু দেখা যাচ্ছে না, আমাদের এটা দরকার নেই, আমরা এন প্রেস করে একটু শেপ ড্র করে দিই। অবশ্যই সবগুলো আমাদের ব্ল্যাক কালার থাকতে হবে। ওকে, ঠিক আছে, আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে গেছি। এখন আমরা কি করব, এখন আমরা টেন্ট ইউজ করব। তো টেন্টটা ইউজ করতে গিয়ে আমরা কি করব, টেন্টটা একটা কালার দিই, সাপোজ এই কালার থাক। আমরা টেন্টটাকে একটু ছোট করি, এতটুকু ছোট ঠিক আছে, আর একটু ছোট করে দিই। ওকে, আমরা টেন্টটাকে অফসেট পাথ করব, কন্ট্রোল শিফট কিউ অথবা অবজেক্ট পাথ অফসেট পাথ। এত বড় সাইজ না, একদম হয়তো বা 1.6 ওকে 1.6 এনাফ। কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। তারপরে আমরা আমাদের সানসেটে ক্লিক করব এবং ট্রান্সপারেন্সিতে ক্লিক করে আমরা কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে দেব, ফুল ব্ল্যাক করব এবং মার্চ ইউনাইট করে দেব। ওকে, আমরা নিচের সানসেটটা দেখা যাচ্ছে না, ফাইন। আমরা এখন আমাদের টেন্টের এইতটুকু জায়গা চাইতেছি না, তো তার আগে আমরা ফিক্স করার আগে আমরা ক্যাম্পিং ভ্যানটা ইউজ করি। ক্যাম্পিং ভ্যানটা ইউজ করতে গিয়ে আমরা দেখি একটু ছোট করি। ওকে, এতটুকু ছোট ঠিক আছে। আর আমরা যদি ক্যাম্পিং ভ্যানটা সেমভাবে ইউজ করি আমাদের দেখতে কিন্তু ভালো লাগবে না। দেখেন আমরা যদি এভাবে ইউজ করি, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে আমাদের সানসেটের ভিতরে গিয়ে আমরা যদি কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে দিই, হ্যাঁ, দেখতে কিন্তু এতটা ভালো লাগতেছে না। তো আমরা এটাকে কীভাবে আর একটু ভিজিবল করতে পারি, খুব সুন্দর একটা ওয়ে আছে। ভ্যানটার একটা অফসেট পাথ করবেন, কন্ট্রোল শিফট কিউ আমারও। ওকে, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে ভ্যানটাকে সিলেক্ট করবেন, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করবেন, যে কোনো একটা কালার দেন।
এই কালারটা থাক, মার্চ করবেন, ইউনিট করবেন, তারপর শুধু ব্যানের এই কালোটা সিলেক্ট করবেন, কন্ট্রোল এক্স দিয়ে কাট করবেন, এবং আমাদের এই যে শেপটা আমরা ক্রিয়েট করছি একটু আগে, এই শেপটা সিলেক্ট করবেন, মেক মাস্কে যাবেন, ক্লিপে যাবেন, এবং এটার ভিতরে ক্লিক করে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে দিবেন। দেখেন এখন দেখতে কিন্তু তেমন সুন্দর লাগছে না, তারপর সুন্দর লাগবে আমি দেখাচ্ছি। এখন যে এই শেপটা আছে, এই শেপটাকে আমরা একটা অফসেট পাথ করব, কন্ট্রোল শিফট কিউ, ওকে, কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, এবং আমরা সানসেটে ক্লিক করব এবং ট্রান্সপারেন্সিতে ক্লিক করব, কন্ট্রোল এফ, এবং ফুল ব্ল্যাক করে দেব। এখন দেখেন দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। ব্যান্ডটা একটু কালার অন্য কালার দিই, এই কালার, দেখেন ব্যান্ডটা কিন্তু এখন দেখে সুন্দর লাগতেছে। এখন আমরা সবগুলো সিলেক্ট করি, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করি, তারপর আমাদের যে এই যে গ্রাস ছিল, গ্রাসটা কেন ইউজ করতেছি, এখন দেখেন এদিকে একদম সলিড দেখতে খারাপ লাগতেছে, আমরা সলিড রাখতে যাচ্ছি না। ক্যাম্পিংয়ের মধ্যে যেহেতু আপনারা ক্যাম্পিং নিয়ে ডিজাইন করতেছি, গ্রাস অবশ্যই থাকবে। গ্রাসটাকে আমরা উপরে তুলে দিয়ে সেম প্রসেস কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, করার পর আমরা এই ভেক্টরটা সিলেক্ট করব, একটু আগে আমরা গ্রুপ করে রাখছিলাম সবগুলা, মেক মাস্ক করব এবং ক্লিপ চেকমার্ক তুলে দিব, এবং ট্রান্সপারেন্সি প্যানেলের ভিতরে ঢুকে কন্ট্রোল এফ, ফাইন, এবং ফুল ব্ল্যাক করে দিব, একটু উপরে তুলে দিই, একটু ছোট করি, হ্যাঁ এতটুক ফাইন, ঠিক আছে, সুন্দর লাগতেছে, একটু নিচে নামাই। ওকে, আমাদের এই যে এই জায়গাটা আমার দরকার নেই, আমরা করব কি, এন ক্লিক করে পেন্সিল টুল আনবো এবং একটা ব্ল্যাক শেপ ড্র করে দেব। হ্যাঁ, আমাদের জায়গাটা মুছে গেছে। ওকে, আমাদের সব কিছু প্রায় ডান, আমাদের ভেক্টরগুলো ডান। এখন আমরা টেক্সট প্লেসমেন্ট করব। টেক্সট প্লেসমেন্ট করার জন্য আমরা একটু আমাদের ডিরেক্ট সিলেকশন সিলেক্ট করব, এবং উপরের এই শেপটা সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করব, এবং আমরা মুভ টুল আবার চলে যাব, কন্ট্রোল এফ, পেস্ট হয়েছে। আমরা অবজেক্টে যাব, পাথ এবং অফসেট পাথ, একটু বড় সাইজ অফসেট পাথ নিব আমরা, ঠিক এতটুকু সাইজ। ওকে, আমরা শিফট এক্স দিয়ে আমরা আউটলাইন মোডে চলে যাই। ওকে, আমরা এটা দরকার নেই, আমরা ডিলিট করে দিই। ওকে, ঠিক আছে, আমরা এখন এটাকে একটা, আমাদের এতটুকু দরকার, আমরা সি ক্লিক করে সিজার টুলে যাব, আমরা এখানে একটা ক্লিক করব, এবং এখানে আরেকটা ক্লিক করে আমরা এটাকে ধরে আমরা কোন ডিলিট করে দিব, ফাইন। আমরা যাব আই জাস্ট ওয়ান্ট, ওকে, আমরা আই জাস্ট ওয়ান্টটাকে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব, এই শেপটাকে সিলেক্ট করব, আমরা যাব টেক্সট টুলে, তারপর যাব টাইপ অন এ পাথ টুল, আমরা এটা সিলেক্ট করব এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। তারপরে আমরা এটাকে মিডল লাইন করব, যাব টাইপ অন এ পাথ অপশন, প্রিভিউ অন করে আমরা বেজ লাইন থেকে সেন্টার করে দেব। এখন ফন্টের সাইজ আমরা বড় করে দিই, লাইক দ্যাট। ওকে, ফাইন, একটু উপরে তুলি। ওকে, এতটুকু ঠিক আছে। আমরা এখন ক্যাম্পিংটা ইউজ করি। ক্যাম্পিং ইউজ করার জন্য আমরা একটা ক্যাম্পিংটাকে ব্রেক করি, কন্ট্রোল এ, কন্ট্রোল শিফট এক্স। ওকে, আমরা মিডল লাইন করে এটা একটু বড় করে দেই, ফাইন। এখন আমরা কিছু একটা ইউজ করতে হবে, কারণ আমাদের টুগু ফন্টটা রয়ে গেছে, এখানে ইউজ করব আমরা। তো এখানে যখন টুগু ফন্টটা ইউজ করব, আমাদের এই জায়গাটা খালি থেকে যায়। তো এই জায়গাটা কিভাবে ফিল করতে পারি, চলুন দেখি কিভাবে ফিল করতে পারি। আমরা টুগু ফন্টটাকে একটু ব্রেক করে দিই, ক্রিয়েট আউটলাইন করে দিই। ওকে, টেনে একটু লম্বা করে দিই। আমরা সিটাকে আর একটু লম্বা করি, ওকে, লাইক এতটুকু লম্বা, ঠিক আছে। আমরা দেখি এই ফন্টের মধ্যে আমরা গ্লিপস আছে অনেক, যাকে বলে আমরা যদি ফন্টটা সিলেক্ট করার পরে আমরা শিফট টি প্রেস করি, এই যে শিফট টি প্রেস করলে আপনার টাচ টাইপ টুল পেয়ে যাবেন। আপনারা যদি এখানে কোনো একটা ফন্টে সিলেক্ট করি, ধরেন এটা, হ্যাঁ, এন এর মধ্যে একটা গ্লিপস আছে,
ওকে, আমরা ফন্টটা ব্রেক করে দিই, শিফট এ শিফট এক্স, কন্ট্রোল শিফট জি আনগ্রুপ করি। আমাদের এন এর এই যে সোর্স এটা দরকার, এগুলো দরকার নেই, ডিলিট করে দিই। ওকে, আমরা কন্ট্রোল শিফট আর রিফ্লেক্ট, অথবা আপনারা যাবেন ট্রান্সফর্ম রিফ্লেক্ট। ওকে, একটা কালার করি। আমরা এই জায়গাটা বর্ডার করতে চাইতেছি কিছু একটা এটা দিয়ে, তো এটি একটু ছোটো করে দিই। হ্যাঁ, এতটুকু ছোটো, ফাইন। এখন আমরা আমাদের এনের এই জায়গাটা দরকার নাই, শুধু উপরের এই পোর্শনটা দরকার। তো আমরা একটু ব্রাশ শিফট ই প্রেস করে ব্রাশ তুলে নে আমরা এটা মুছে দিই, এই জায়গাটা মুছে দিই, ফাইন। সবগুলো সিলেক্ট করব, তার আগে আমরা পিটা সিলেক্ট করব। ডাবল ক্লিক করে আইসোলেশন মোডে গিয়ে আমরা পিটা সিলেক্ট করে শিফট কিউ দিয়ে একটা অফসেট পাথ করব, ধরেন 1 পিক্সেল, হ্যাঁ 2 পিক্সেল, ওকে ফাইন। কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। কাট করার পর আমরা সি শিফটে যে এখানে আছে, আমরা সি শিফটের উপর আমরা কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব। তারপর দুইটা একসাথে ক্লিক করে শিফট এম প্রেস করব, শেপ বিল্ডার টুল, এবং মুছে দিব অল্ট প্রেস করে। ওকে, আমরা দুইটা সিলেক্ট করব এবং ইউনিট করে দিব, সবগুলো ইউনিট করে দিব। ওকে, দেখেন আমাদের ফন্টটা কিন্তু থেকে সুন্দর লাগতেছে, CAMPING ক্যাম্পিং। টুগু ফন্টটাকে একটা রিবনের মাধ্যমে জায়গার মধ্যে ইউজ করি। তো রিবনটা কীভাবে ক্রিয়েট করব, আমরা যাব রেক্টেঙ্গেল টুলে, আমরা রিবনটা এভাবে সিলেক্ট করব। আমরা যাব প্লাস ক্লিক করব, অথবা পেন টুলে গিয়ে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল, আমরা এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট দিব, আর এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট। আমরা শিফট এ সিলেক্ট করে আমরা ডিরেক্ট সিলেকশন টুলে যাব, দুইটা সিলেক্ট করব, আমরা এস ক্লিক করব, আমরা দুইটাকে ধরে আমরা একটু ভিতর দিকে চাপিয়ে দেব, লাইক দ্যাট। ওকে, একটু রাউন্ড করে দিই, হ্যাঁ এতটুকু রাউন্ড সুন্দর লাগতেছে। এখন আমরা চাইতেছি না আমাদের টুকু ফন্টের মধ্যে এরকম একটা গ্রাঞ্চ আছে, এই গ্রাঞ্চটা থাকুক। তো আমরা কি করব, আমরা ফন্টটাকে সিলেক্ট করব, রাইট ক্লিক করব, অথবা আমরা দুইটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট জি আনগ্রুপ ধরে রাইট ক্লিক করে রিলিজ কম্পাউন্ড পাথ করে দিব। আমরা আবার শিফট এম প্রেস করব, অল্ট প্রেস করে এখানে একটা ক্লিক, তারপর এখানে আরেকটা ক্লিক, অল্ট প্রেস করে সবগুলা সিলেক্ট করে ইউনিট করে দেব। আমরা একটা কালার করি, দুইটা সিলেক্ট করব, মিডল লাইন করে দিই এবং এটাকে উপরে তুলে দিই, হ্যাঁ এতটুক আমরা দুইটা সিলেক্ট করব এবং অল্ট প্রেস করে মাইনাস ফন্ট করে দেব, এক্সপ্যান্ড করে দেব, এতটুক ঠিক আছে। আমাদের টুকুটা এতটা জরুরি ফন্ট জরুরি না, সো আমরা এটাকে একটু ছোট করে রাখলে কোনো সমস্যা নেই। এতটুক ছোট, নাইস, ফাইন, এতটুক ছোট ঠিক আছে। এখন আমাদের এই জায়গাটা খালি, তো আমরা এই খালি এটাকে ব্রেক করে দিই ফন্ট। ওকে, আমাদের এই জায়গাটা খালি, এই জায়গার মধ্যে আমরা কি ইউজ করতে পারি, আমরা এখানে একটা মুন ইউজ করতে পারি, তারপর কিছু স্টার ইউজ করতে পারি। তো আমরা মুন কীভাবে ক্রিয়েট করবো, আমরা ইলিপস টুলে যাব, একটা ইলিপস নিব, অল্ট প্রেস করে আমরা আরেকটা ইলিপস এটার উপরে পেস্ট করব, লাইক দ্যাট। তো হ্যাঁ, দুইটা ইলিপস সিলেক্ট করব এবং আমরা মাইনাস ফন্ট করে দেব। দেখেন আমাদের মুন একটা শেপ চলে আসছে, ঘুরিয়ে দিই একটু, হ্যাঁ আর একটু বড় করে দিই। তখন আমরা স্টার টুলে যাব এবং কোনো ক্লিক ছাড়াই একটা স্টার বানাবো, এখানে একটা স্টার দিব, এখানে একটা স্টার দিব, এখানে একটা স্টার দিয়ে একদম র্যান্ডম স্টার, আপনারা র্যান্ডম বানাবেন যাতে দেখতে সুন্দর লাগে, সবগুলো এক হলে দেখতে খারাপ লাগে। তো ওকে, আমাদের অনেকগুলো র্যান্ডম স্টার হয়েছে। আমরা এখন সহজে আমরা অল্ট প্রেস করে করে যে কোনো স্টার নিয়ে আমরা ফিল করে দিই, এতটুক। এটা এদিকে, এটা আমরা এদিকে ফিল করতে পারি, এটা এখানে রাখতে পারি, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কীভাবে সাজাবেন। তো আমি স্টার দিয়ে দিতেছি, দেখতে যেহেতু আমার ডিজাইনটা এই জায়গাটা ফাঁকা ফাঁকা, তো স্টার দিলে সুন্দর লাগবে, দিয়ে দিই স্টার।
একটু উপরে তুলে দিই, এদিকে একটু নিচে নামিয়ে দিই, এদিকে একটা একটু উপরে তুলে দিই। ওকে ফাইন, আমাদের ডিজাইন কিন্তু প্রায় শেষ। এখন আমরা গাইডটাকে একটু হাইড করে দিই, আমরা সবগুলা সিলেক্ট করব, মিডলে আনবো, আনার পর আমরা ফন্টে এখন কালার অ্যাপ্লাই করব। তো কালারের জন্য আমরা কি কালার দিব, আই জাস্ট ওয়ান্ট এবং ক্যাম্পিং, এই দুইটা আমরা এই কালারটা দেই, এবং টু গো আমরা এই কালারটা দিয়ে দিই। এবং আমাদের যে ব্যান্ডটা আছে, আমরা দুইটা জিনিস রয়ে গেছে, আমাদের ব্যান্ড রয়ে গেছে। ওকে, ব্যান্ড আমরা এই কালারটা দিতে পারি, আর আমাদের এই টেনটা আমরা এই কালার দিয়ে দেখি কীরকম লাগে। ব্যান্ডটাকে আমরা হয়তো এই কালার বা এই কালারটা দিতে পারি। ওকে নাইস, তারপর আমাদের এটা রয়ে গেছে, আমরা সব ওয়াই দিয়ে আমরা এই হোয়াইটগুলো সিলেক্ট করব, এবং সিলেক্ট করার পর আমরা এই কালারটা দিয়ে দিব, সবগুলো ধরে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব। এখন আমরা গ্রাঞ্জ অ্যাপ্লাই করব। গ্রাঞ্জ কীভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি, আমরা এটাকে আপাতত মিডল এলাইন করে দিতেছি। তো আমাদের গ্রাঞ্জ টেক্সচারটা উপরে আনবো, একটু ছোট করে দিই, এতটুক, হ্যাঁ এতটুকু। আমরা গ্রাঞ্জ টেক্সচারটা সিলেক্ট করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। আমরা আমাদের ডিজাইনটা সিলেক্ট করব, আমরা যাব মেক মাস্ক, ট্রান্সপারেন্সি থেকে মেক মাস্ক, ক্লিপের চেক বক্স উঠিয়ে দিব, এবং এই বক্সে ক্লিক করে কন্ট্রোল এফ দিয়ে আমরা আমাদের গ্রাঞ্জটা অ্যাপ্লাই করে দিলাম, এবং একদম ফুল ব্ল্যাক করে দিই। তো আমাদের গ্রাঞ্জটা দেখতে অনেক বড় লাগতেছে, একটু ছোট করে দিই, এতটুক ছোট, আর এদিকে একটু চাপিয়ে দিই। ওকে, বড় করে দিই। তো গাইস, এই হচ্ছে আমাদের ডিজাইন। এটা খুবই বেসিক একটা ডিজাইন। তো আমাদের এই ডিজাইনটি কিরকম লেগেছে আপনারা জানাবেন। ডিজাইনের নিয়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।